মালদা বললে মনে পড়ে পাকা আমের মিষ্টি গন্ধ, আর কলকাতা মানেই চাকচিক্য ভরা ব্যস্ত শহর, যেখানে আলো আধারের ভেতরেও বেঁচে থাকে হাজার স্বপ্নের ঝলক। আর আজকের আমাদের গল্প ঠিক এই দুই জগতের মেলবন্ধন নিয়ে। বৃষ্টির পর মালদার সোদা মাটির গন্ধ কিভাবে মিশে গেল কলকাতার ভিজে অলিগলির নরম আলোয়, সেই গল্প। কলেজ জীবন শেষ করে উত্তরবঙ্গের সেই শান্ত শহর মালদা থেকে স্বপ্নের শহর কলকাতায় পাড়ি দেয় অশেষ, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য। অন্যদিকে সহেলি কলকাতা শহরেরই এক মেয়ে, সদ্য এইচএস পেরিয়ে কলেজে ভর্তি হওয়ার প্রতীক্ষায়। একদিন হঠাৎ বৃষ্টির দিনে জানলার পাশে বসে ফেসবুক স্ক্রল করতে করতে অশেষের চোখ থেমে গেল এক ফ্রেন্ড রিকোয়েস্টে, নাম সহেলি। অশেষের মনে মুহূর্তে ভেসে উঠল সেই পরিচিত মুখ, যার কাছে অনেক কথা বলতে চেয়েও কোনো দিন বলা হয়নি। অতীতের কিছু হালকা কুয়াশা যেন আবার মেঘ হয়ে নামল মনে। এক চিলতে হাসি নিয়ে রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করলো অশেষ। ভাবল হয়তো এও মিলিয়ে যাবে অগণিত রিকোয়েস্টের মতোই, কিন্তু ভাগ্যের কলমে লেখা ছিল এক অন্য গল্প। পরদিন বিকেলে হঠাৎই মেসেঞ্জারে ঝলকে উঠল একটি নোটিফিকেশন, কেমন আছো? অশেষের ঠোঁটে ফুটল অজান্তে এক হালকা হাসি। উত্তর দিল, ভালো আছি, তুমি কেমন আছো? শুরু হলো কথার আদান প্রদান। আবহাওয়া, বই, পড়াশুনো, শহর, সব সাধারণ কথা। তবু তাদের ভেতরে যেন ধীরে ধীরে বনে উঠল এক অদৃশ্য সেতু বন্ধন। একসময় অশেষ জিজ্ঞেস করল, তুমি এখন আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করো না? সহেলি লিখল, না, ভালো লাগে না আর। অশেষ জানতে চাইল, কেন? সহেলির উত্তর এলো শান্ত কিন্তু গভীর, কারণ কথা বলার কেউ নেই। এক মুহূর্ত নিস্তব্ধতা। তারপর অশেষের আঙুল থেমে গিয়ে যেন হৃদয় থেকেই বেরোলো বাক্যটা, ঠিক আছে, তুমি হোয়াটসঅ্যাপ ইনস্টল করো, আমি কথা বলবো তোমার সঙ্গে। আর এভাবেই শুরু হয়েছিল এক অদ্ভুত গল্প, যেখানে উত্তরবঙ্গের সোদা মাটির গন্ধ মিশে গেল দক্ষিণবঙ্গের শহুরে বাতাসে। অচেনা দুটি মন ধীরে ধীরে পরিচিতির আলপনায় আঁকল এক অনন্ত বন্ধন। বন্ধু থেকে হয়ে উঠল একে অপরের নীরব আশ্রয়। আর একদিন কথার ভেতরেই হারিয়ে গেল সংযমের সব সীমা। উচ্চারণ হলো মনের গোপন ভালোবাসা। দূরত্ব হার মানল টানাপোড়েনের কাছে। ক্যারিয়ারের চাপ গলল এক মুঠো বিশ্বাসের উষ্ণতায়। হার, জয়, উত্থান, পতন, আনন্দ আর দুঃখের সমস্ত অধ্যায় সবই সাক্ষী হয়ে রইল তাদের প্রেমের নীরব যাত্রায়। শূন্য পকেট, একরাশ স্বপ্ন আর অফুরন্ত আস্থা নিয়ে শুরু হওয়া সেই পথ চলা আজ বহু বছর পেরিয়ে দাঁড়িয়ে আছে শুভ পরিণয়ের দোরগোড়ায়। যেন মালদার মাটির গন্ধ আর কলকাতার বৃষ্টির শব্দ একসাথে লিখছে তাদের চিরন্তন ভালোবাসার কবিতা।